কথা বলতাম না। আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে ছোট্ট একটা ছাদ বাগানে কিছু শাকসবজি লাগানো, সেটা আপনাদের কাছে শেয়ার করা। এই যে কিছু কলমি শাক ছোট্ট একটা টপে লাগানো। কলমি শাক খেয়ে কলমি শাকের ডাঁটা লাগানোর পরে ছোট্ট একটা সৌন্দর্য সবুজ কিছু কলমি শাক হয়েছে। দুইটা টপের মধ্যে কিছু কিছু সবুজ গাছ কলমি শাক লাগানো হয়েছে, কিছু পুঁই শাক গাছ লাগানো হয়েছে। এগুলা আমার খুব ভালো লাগে। আমরা বাসায় সবাই এসব চর্চাতে ব্যস্ত থাকি। গাছ আসলে আমাদের সৌন্দর্য, আমাদের পরিবেশ রক্ষার্থে, আর শাকসবজি করে খাওয়ার মধ্যে নিজের হাতের রাখা জিনিস অনেক আনন্দ পাওয়া যায়। এই যে পুঁই শাক, এগুলোও আমরা করেছি। আর এখানে আমের চারা আছে, মরিচের চারা আছে। সবাইকে ধন্যবাদ।